আসসালামু আলাইকুম। রসের সালামে সবাইকে স্বাগতম। আজকের রেসিপি ক্রিসপি পকেটস। বাসাতে খুব সহজেই এই স্ন্যাক্স রেসিপিটি বানানো যায়, কোনো রকম ঝামেলা ছাড়া এবং খুব অল্প সময়ের মধ্যে। আপনারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করবেন, সেই সাথে বেল আইকনটি টেনে দেবেন। পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে নোটিফিকেশান পেয়ে যাবেন সবার আগে। এই স্ন্যাক্স রেসিপিটি বানানোর জন্য যা যা লাগবে: 1 কাপ পরিমাণ আটা, 3 টেবিল চামচ চালের গুঁড়া, লবণ পরিমাণ মতো, সুজি 2 টেবিল চামচ, চিলি ফ্লেক্স 2টি, বেকিং সোডা 1 চামচের 4 ভাগের 1 ভাগ পরিমাণ, দই 2 টেবিল চামচ, পানি লাগবে 1 গ্লাস। আমি সবটুকু পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে এবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর ভালোভাবে মেশাতে হবে যেন কোথাও দলা ভাব না থাকে। আর এই ব্যাটারটা পাটিসাপটা পিঠার যেই ব্যাটার তার চেয়ে একটু নরম হবে। লেবুর জুস নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমরা ঝাল পছন্দ করি, সেজন্য ঝালটা এখানে ব্যবহার করেছি। আপনারা যদি বাচ্চাদের জন্য করেন অবশ্যই ঝালটাকে ইগনোর করতে পারেন। বাটারটা হয়ে গেলে এদিকে চুলায় একটি প্যান বসিয়ে সেখানে সামান্য পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এবার ব্যাটারটাকে 1 চামচ পরিমাণ নিয়ে ভালোভাবে কড়াইতে দিয়ে ভালোভাবে মেলে নিচ্ছি। আর এটাকে পাতলা করে ভালোভাবে মেলে নিতে হবে, ভারী করা যাবে না। এক পাশ ভালোভাবে হয়ে গেলে এবার উল্টে দিতে হবে। উল্টিয়ে অপর পাশটাও ভালোভাবে ভেজে নিতে হবে। অপর পাশটা হয়ে গেলে এবার আমি এটাকে ভেঙে নিচ্ছি। আর আপনারা এই মুহূর্তে চাইলে এখানে যে কোনো সবজি অ্যাড করতে পারেন। সবজিটা মাঝখানে দিয়ে ভালোভাবে ভেঙে নিতে পারেন। আমি এখানে সবজি অ্যাড করব না, সেজন্য এমনিতে ভেঙে নিচ্ছি। বাস তৈরি হয়ে গেছে আমার ক্রিসপি পকেটস। আর এটা বানাতে খুব অল্প সময় লাগে, 5 মিনিটের মধ্যেই তৈরি করা যায়। আর এটা যদি গরম গরম সার্ভ করা যায় তাহলে তো আর কোনো কথাই নেই। আপনারা বাসায় ট্রাই করবেন। ভালো লাগলে, আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। অ্যান্ড ডোন্ট ফরগেট সাবস্ক্রাইব মাই চ্যানেল।